প্রথমে আসি ন বিষয়ে। রি, বৈষ্ণর, মূর্ধন্য এই তিন বর্ণের শব্দের পরে দন্তেন্য মূর্ধন্য হয়। ঋণ, বর্ণ, ঘৃণা, স্বর্ণ, তৃণ, জীর্ণ, সহিষ্ণু ইত্যাদি। এই কারণে প্র, পরা, পরি ও নির এই চারটি উপসর্গের পরে মূর্ধন্য হয়, অর্থাৎ পরায়ণ, প্রণাম, নির্ণয়, পরিণাম। রি, বৈষ্ণরা মূর্ধন্যাসের পর স্বরবর্ণ ক বর্গ, প বর্গ, অন্ত্যেজ ব, হ এর এবং অনুস্বরের ব্যবধান থাকলে মূর্ধন্য হয়। কৃপণ, হরিণ, পাষাণ। কিন্তু উল্লেখিত বর্ণ ছাড়া অন্য বর্ণের ব্যবধান থাকলে দন্তেন্য হয়। দর্শন, অর্চনা, রচনা, প্রার্থনা ইত্যাদি। আবার ট, ড, ঢ এর সঙ্গে মূর্ধন্য হয়। খেয়াল করলে দেখা যাবে যে এইসব ধ্বনি ট বর্গের অন্তর্গত, অর্থাৎ মূর্ধন্য ধ্বনি হওয়ায় স্বাভাবিকভাবে মূর্ধন্য হয়। ঘণ্টা, দণ্ড, পণ্ডিত, কণ্টক, লুণ্ঠন, কণ্ঠ একই কারণে ত, থ, দ ও ধ এর সঙ্গে যুক্ত থাকলে সবসময় দন্তেন্য হয়। চিন্তা, সন্তান, পন্থা, মন্দ, সন্ধ্যা। পূর্ব অপর শব্দের পরবর্তী অন্য শব্দের দন্তেন্য হয়ে যায় মূর্ধন্য, যথা পরাহ্ন, অপরাহ্ন। পর, পার, উত্তর, চান্দ্র, নার শব্দের পরবর্তী অয়ন শব্দের দন্তেন্য হয়ে যায় মূর্ধন্য, যথা পরায়ণ, পারায়ণ, উত্তরায়ণ, চান্দ্রায়ণ, নারায়ণ ইত্যাদি। কতগুলি শব্দের মূর্ধন্য স্বাভাবিক। ভাষাবিদ জ্যোতিভূষণ চাকি এই শব্দগুলিকে নিয়ে একটি কবিতা রচনা করেছেন। এখানে তার কিছু শব্দ উল্লেখ করা হলো: বাণিজ্য, লাবণ্য, শোণিত, আপন, কঙ্কন, কোণ, গণনা, গণিত, চাণক্য, তৃণ, নিপুণ, লবণ, বণিক, গুণ, বীণা, কণা, মণি, পাখি, বাণ, বন, মাণিক্য, নৈপুণ্য, গণ্য, ফণি, পুণ্য এবং গণ। এবার দেখি কোথায় কোথায় মূর্ধন্যস্য হয়। রি এর পরে মূর্ধন্যস্য হয়, যেমন ঋষভ, কৃষি, শীর্ষ, বর্ষা। ট ও ঠ এর শীষ ধ্বনি রি হয়, মূর্ধন্যস্য হয়। নষ্ট, বেষ্টন, সাষ্টাঙ্গ, অনুষ্ঠান। অ, আ ভিন্ন স্বরবর্ণ এবং ক বৈষ্ণরের পরবর্তী বিভক্তি প্রত্যয়ের সঙ্গে দন্তেস্য বা মূর্ধন্যস্য। বিষয় পরিষ্কার। মুমূর্ষু, শুশ্রূষা, শ্রী, চরণেষু। কিন্তু সাত প্রত্যয়ের দন্তেস্য বা মূর্ধন্যস্য হয় না, যেমন অগ্নিসাৎ, ভূমিসাৎ, ধূলিসাৎ। অতি, অধি, অনু, অপি, অভি, নি, পরি, প্রতি, বি, সু এই উপসর্গগুলির পর ধাতুর দন্তেস্য হয় মূর্ধন্যস্য, যেমন প্রতিষেধ, অভিষেক, নিষেধ, সুষমা, বিষম। পিতৃ ও মাতৃ শব্দের সঙ্গে সত্রী শব্দের যোগ হলে সত্রী শব্দের প্রথম দন্তেস্য হয় মূর্ধন্যস্য, যেমন মাতৃন্নসা, পিতৃন্নসা। কতকগুলি শব্দের মূর্ধন্যস্য স্বাভাবিক। এখানে ভাষাবিদ জ্যোতিভূষণ চাকির কবিতা থেকে নেয়া। আষাঢ়, ঈষৎ, ঊষর, নিকষ, বিশেষণ, ভাষা, উষা, ষোড়শ, বিষাণ, পুষ্প, দোষ, মহিষ, মুশিক, প্রদোষ, প্রত্যুষ, ভূষণ, ভূষা, শেষ, বাষ্প, ভাষ্য, পোষ্য ইত্যাদি।